আর যে ঘটনা নিয়ে তুমি কাঁদছো, কয়েক মাস কিংবা কয়েক বছর পর ওই ঘটনা নিয়ে আর তোমার কোনো কান্না আসবে না। কোনো কোনো ক্ষেত্রে ওই ঘটনার কথা মনে পড়লে তোমার হাসি পাবে, তখন ভাববে কতই না বোকাইছিলাম। তুমি বিশ্বাস করো আর নাই করো, সময় নামের জিনিসটা সবকিছুই বদলে দেয়। চিন্তা ভাবনা দুঃখ কষ্ট ভালোবাসা সবকিছু বদলে দিয়ে তোমার ভিতরটাকে নতুন করে সাজায় এই সময়। আজ তোমার কাছে যেটা অনেক বেশি মূল্যবান, কাল বা পরশুই মূল্যবান জিনিসটাই মূল্যহীন হয়ে যেতে পারে। আমি মাঝে মাঝে ফেসবুকে স্ট্যাটাস দেখি যে অনেকে বলে অমুকের জন্য অনেক কষ্ট পেয়েছি, ভুলতে পারছি না, কিংবা এখন অনেক ডিপ্রেশনে আছি আর বাঁচতে ইচ্ছে হচ্ছে না। আমি বলি ভাই, টাইম ইজ এ গ্রেট হিলার, সময় সব কথা ভুলিয়ে দেয়। ছোটবেলায় খেলনা ভেঙেছিল বলে তুমি অনেক চিৎকার করে কেঁদেছিলে, কিন্তু আজ ওই খেলনার কথা মনে পড়লে তোমার অজান্তেই মুখ ফুটে হাসি বের হয়। এখন ভাবো কথাই না বুকেই ছিলাম, ধাক্কা খেয়ে পড়ে কতবার নাই কেঁদেছিলে, এখন ধাক্কা খেয়ে পড়ে আবার উঠে দাঁড়িয়ে হাঁটা শুরু করো, কেউ না যেন দেখে ফেলে। আগের মতো আর কাঁদো তুমি না তো, সময় নাও, সব রোগের ওষুধ হলো সময় নেয়া। কেউ তোমাকে কষ্ট দিয়েছে, সময় নিয়ে কষ্টটা সহ্য করো। এক সময় হয় কষ্টটা তুমি ভুলে যাবে, না হয় কষ্টটা আর তোমার গায়ে লাগবে না, কিংবা ওই কষ্টের কথা চিন্তা করে তুমি হাসবে। চোখ থেকে দুফুটো অশ্রু বেরিয়ে পড়লে হাত দিয়ে ওই ঘুমের ওষুধটা কিংবা ফ্যানের সাথে দড়ি স্পর্শ করো না, হাত দিয়ে ওই চোখের দুফুটো অশ্রুটুকু মুছে ফেলো। বিশ্বাস করো, সব বদলে দিবে এই সময়। একবার পিছন ফিরে দেখার জন্য অপেক্ষা করো, সময় নাও, মরলে কিন্তু ওই সময় আর পাবে না। টিকে থাকো, দেখোই না কি হয়।